হ্যালো, এই মুহূর্তে নয়নারপাড় বাজার পেরিয়ে আমরা একটা জায়গায় যাচ্ছি। জায়গাটার নাম এক্স্যাক্ট জায়গাটা বলতে পারছি না। ফিকলধারায় ঝর্ণায় যাচ্ছি। সচরাচর অঞ্জন পেছনে আছে, যদিও কেন ওর মুখে মাস্ক বুঝতে পারছি না। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ফিকল ঝর্ণা ও ফিকল গিরিখাতের এই পর্বে। অবস্থানের দিক থেকে কমলগঞ্জ উপজেলার রহিমপুর ইউনিয়নের কুরমা রিজার্ভ ফরেস্টের ভিতর। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করুন। এখানে আসতে হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ট্রেন বা বাসে শ্রীমঙ্গল, তারপর কমলগঞ্জ উপজেলা এবং সেখান থেকে সিএনজিতে সরাসরি কুরমা চা বাগান। কুরমা চা বাগানের খেলার মাঠ ঘেঁষে যে রাস্তা গেছে সেই রাস্তা দিয়ে কুরমা চা বাগানের ফাঁড়ি চা বাগান, কুরঞ্জি চা বাগানের রাস্তা হয়ে কুরমা খাসিয়াপুঞ্জি, তারপর সেখান থেকে পাহাড়ের দিকে হাঁটা পথ। আপনি যদি এখানে যেতে আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা গাইডের ব্যবস্থা করে দিতে পারি। খাসিয়াপুঞ্জিতে ঢোকার ঠিক রাস্তার মুখে কাঠের তৈরি সাঁকো, তার উপর দিয়ে দিব্যি বাইক চালিয়ে যাওয়া যায়। আর এখান থেকে একটা আলাদা ফিল পাওয়া যায়। এখানে একটা অস্থায়ী ঘর, যারা খাসিয়াপুঞ্জিতে আসে বা থাকে তাদের মোটরসাইকেল বা বাইসাইকেলগুলো রাখার জন্য। আমাদের ড্রেস চেঞ্জ হচ্ছে, কেউ কেউ যেহেতু পাহাড়ে হাঁটবো, 3/4 প্যান্ট সহ। কামাল, জসিম ভাই আমাদের সাইকেল গুলো এখানে রেখে যাচ্ছে। আমরা এখন খাসিয়াপুঞ্জির ঠিক মুখে, যে জায়গায় আমরা এখন কাপড় চেঞ্জ করছি, এখান থেকে আমাদের হাঁটা শুরু হবে। এখনো আমাদের গাইড ফাইনাল হয়নি, আমরা চেষ্টা করছি, দেখা যাক পরবর্তীতে কি হয়। বড়লা এখন মাসুদ ভাই আছেন, যিনি যার সাথে আজকে ট্যুর করা সত্যি সৌভাগ্যের ব্যাপার আমার। আর মুকুল ভাই আছেন, আরেক বড় ভাই আছেন, বড় ভাইয়ের নামটা এই মুহূর্তে আমার জানা নাই। মূলত মাসুদ ভাই এবং বড় ভাই আমাদের টিমে আজকে নতুন। শুভকামনা রাখবেন আমাদের জন্য। আমরা যাচ্ছি ফিকল ঝর্ণা এবং ফিকল গিরিখাতে। হাঁটা পর্ব শুরু করছি এখন। আমাদের এখান থেকে লোকালি 2 জন গাইড আমরা ম্যানেজ করতে পেরেছি। পাহাড়ি পথ সাধারণত যেভাবেই হয় সেরকমই পাহাড়ি পথে হাঁটছি। আর এখন ঘড়িতে 11টা
10:10 খুব সুন্দর সময় আমরা যাচ্ছি। পেছনে তারেক ভাই, পবনদা আর দাদা স্বপনদা, পবন কর্মী আর স্বপনদার ভূমিজ। আপনারা মূলত ওই লোক বাগানোর। আমি প্রথমে মনে করেছিলাম ওনারা খাসিয়া বস্তির, দেন না ওনারা বাগানের। কোন বাগানের আপনারা? কুরমা চা বাগানের। আমাদের আসলেই সৌভাগ্য, একজন ভালো গাইড পেয়েছি আমরা, 2জন গাইড পেয়েছি। এই 2জন গাইডের সাথেই আমাদের আজকের ফিকল ঝর্ণা এবং ফিকল গিরিখাতের মিশন শুরু। আমরা যেইরাম কোন কোন জায়গাত? ফিকল। ফিকল, ফিকল কয়টা ফিকল আছে? ফিকল দুইটা। একটা হইল গিয়া বড়, বড় আর একটা ছোট। সিলেট বিভাগের যে কয়েকটি রিজার্ভ ফরেস্ট আছে তাদের মধ্যে কুরমা বিট অন্যতম। এখানেও নতুন করে বনায়ন দেখতে পেলাম। কমলগঞ্জের বিখ্যাত ঝর্ণা হাম মূলত এই কুরমা বিটের মধ্যে। গাইডের সাথে কথা বলে দেখলাম যে মূলত এই জায়গায় দুইভাবে যাওয়া যায়, উপরে শুকনো পথ দিয়ে আবার পানি পথ দিয়ে। তো আমরা পানি পথটা মূলত বেছে নিয়েছি এই কারণে, বিশেষ করে এই গরমের মধ্যে ক্লান্তিবোধটা একটু কম লাগে। Fail. Next. असली टार्जन कौन है? এটা একমাত্র প্রদীপ ছাড়া কেউ পারতো না, তো এখানে বুঝুন। আসলে জায়গাটা যতটা সহজ মনে হয় আসলে সহজ না, দুর্গম আছে, কষ্ট হচ্ছে, তারপরেও ভালো লাগছে। আর যে আমরা ওদের আগ্রহে সামনে এগোচ্ছি যে খুব তাড়াতাড়ি আমাদের সেই ঝর্ণাটা দেখতে পাবো, আর আরো কতটা ভালো লাগবে, এবং আসলে ওভারঅল ভালো লাগছে। ফিকলের একটা ফ্লেভার পাওয়া গেছে। ফিকলধারার একটা প্রাথমিক জায়গায় চলে এসেছি। এখন আমরা মূল জায়গায় যাইনি। আপনারা এখানকার যে অবস্থা, এই
এই অবস্থা থেকে দেখ বুঝতে পারছেন যে ফিকল ধারাটা কতটুকু সুন্দর হবে। পারছি না, খুবই রিস্কি জায়গা কিন্তু খুবই সুন্দর। এখন আমরা উপরের দিকে উঠবো, উপরের দিকে আরো ভালো একটা জায়গা। ঠিক নিচের অংশটা শেষ করে আমরা এখন উপরের দিকে উঠছি। আমাদের টার্গেট মূল ঝর্ণা এবং যে গিরিখাতের মূল অংশটাই যাব। এখন একটু দেখাই আমি আমাদের রাস্তাটা কিরকম। গাইড হই আপনি যান, সামনে যান, সামনে যান। চিনা আমরা নাম না যান ভাই, ওদিকে না, ওদিকে ওদিকে বালি আছে ওদিকে। ও এখন একটা ফাল মারি। ওকে ডান। খুবই সুন্দর জায়গা, তবে একটা কথা বারবার বলি, গাইড ছাড়া এখানে আসার কোনো সুযোগ নেই এবং জায়গাটা খুব গহীন জায়গা। চারিদিকে সুষাম নীরবতা, এখানে শুধু পানির শব্দ। পথ আছে বাকি। বড় ভাই এই মুহূর্তে একটু টায়ার্ড ফিল, যার কারণে স্যালাইন পানি খাওয়ানো হচ্ছে ভাই। এই জায়গাটা শেষ করে আমরা আরো ভেতরে গেলাম, আরো নতুন কিছু পাওয়ার আশায়। বেসম্ভব সুন্দর। ভাই যাই না যান, ভাই যাই না যান, ওহে তো এটা রিস্ক লওয়ার কোনো মানে হয় না। আমি লইছি ওকে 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 ডান, আমি লইলাম। এই জায়গায় না গেলে হয়তো বোঝা যেত না আমাদের আশপাশে প্রকৃতি এত ভয়ঙ্কর সুন্দর নিয়ে আপন মহিমায় সগৌরবে আছে। সত্যি
ভীষণ সুন্দর। এবার আমাদের বিরতি পর্ব। আমরা আর একটা বিরতি নিলাম। আর পাহাড়ে গিয়ে আগুনে জ্বালিয়ে চা কিংবা কফি, সাথে শুকনো খাবার, সত্যি অসাধারণ। এখানে আমার কিছু ব্যক্তিগত মতামত। যারা হাইকিং করতে পছন্দ করেন বা শুধু প্রকৃতিপ্রেমী, তাদের জন্য এই ফিকল ঝর্ণা ও গিরিখাত। এখানে ঝর্ণা বলতে আমরা সচরাচর যা জানি বা যা বুঝি সেরকম না, খুব ছোট ছোট কিছু পাহাড়ি ঝর্ণার মতো। স্থানীয়রা এইগুলোকে ফিকল ঝর্ণা নামে জানে। তবে জায়গাগুলো দেখতে খুবই অসাধারণ, এটা বলা যায়। দীর্ঘ বিরতির পর আবারও আমরা হাঁটা শুরু করলাম। আমাদের লক্ষ্য এবার ফিকল গিরিখাত। ফিকল গিরিখাত। গাইডের কাছ থেকে জানলাম গিরিখাতের মধ্যে যে পানিগুলো গভীরতা অনেক, এখানে যাওয়া কোনোভাবেই নিরাপদ না। তবে গিরিখাতের পথগুলো নাকি প্রায় আধা কিলো বা একটু কম। তবে এটাও খুব সুন্দর, দেখার মতো। আমাদের মূলত যাত্রা বিরতি এখানে। ভিডিও সম্পর্কে মতামত জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার।